প্রিয় দর্শক, বাংলা ওয়েল্ডার টিভিতে আপনাকে স্বাগতম। আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের দেখাবো আর্ক ওয়েল্ডিং এর ইলেকট্রোড কিভাবে মুভিং বা উইভিং করা হয়। ভিউয়ার্স, প্লেটের মাঝখানে যে 4টি লাইন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মুভিং বা উইভিং। এইভাবেই আমরা এখন ওয়েল্ডিং করব। প্রথম যে আমরা করতেছি এটা হচ্ছে সামনে পিছনে, এটা সামনে পিছনে এইভাবে করে রান মারা হয়। এই ওয়েল্ডিং এর নাম হচ্ছে রান। আমরা প্রথম রান কমপ্লিট করছি, এখন আমরা দ্বিতীয় রান করব। দ্বিতীয় রানটা আমরা করব হচ্ছে ইউ সিস্টেমে। প্রথমটা করছি আমরা সামনে পিছনে, এখন দ্বিতীয়টা আমরা করব ইউ সিস্টেম। এখন দ্বিতীয় রান আমরা শুরু করব। এখন আমরা ইলেকট্রোড যেভাবে দেখাইতেছি এটা হচ্ছে ইউ সিস্টেম। এটা হচ্ছে জাস্ট চার্জ যেরকম আছে না ওরকম। এটা বাম দিকে ডান দিকে একটা ইউ সিস্টেম হবে। এখন আমরা ওয়েল্ডিং করতেছি, দেখেন ডার্ক গ্লাসে দেখাইতেছি, এটা ইউ সিস্টেমে করা হইতেছে। আর ওয়েল্ডিং করার সময় আমাদের ইলেকট্রোড 2 mm উপরে রাখতে হবে, যাতে 2 mm উপরে থাকে। এখন সেকেন্ড রান করা হয়ে গেছে। সেকেন্ড রান এখন আমরা ইউ সিস্টেমে করলাম। এখন আমরা থার্ড রান করব। থার্ড রান হচ্ছে লেফট রাইট, বাম দিকে এবং ডান দিকে, বামে ডানে। এখন আমরা ইলেকট্রিক যেভাবে দেখাইতেছি এভাবে করতে হবে, বামে ডানে বামে ডানে। ওয়েল্ডিং করার সময় মাঝখানে লেট করা যাবে না, দুই সাইডে হালকা হালকা একটু লেট করতে হবে, আর তারপরে সরাসরি নিচের দিকে চলে আসতে হবে। আর ওয়েল্ডিং করার সময় 2 mm উপরে থাকবে, ইলেকট্রোড গলতে থাকবে, আর আমাদের ইলেকট্রোড আস্তে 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 নিচের দিকে করতে হবে। এইভাবে হচ্ছে ওয়েল্ডিং করার সিস্টেম। এখন আমাদের থার্ড রান করা শেষ। এখন আমরা করব 4 নাম্বার রান। এই 4 নাম্বার রানটা আমরা করব রাউন্ড সিস্টেমে। ইলেকট্রোডের যে আর্ক ওটা রাউন্ড সিস্টেম। আমরা ইলেকট্রোড দেখুন দেখাচ্ছি, দেখেন যেভাবে ইলেকট্রোড আমরা মুভিং করতেছি এইভাবে মুভিং করতে হবে, মুভিং বা উইভিং। এখন আমরা ফোর্থ রান করতেছি। এখন 4 নাম্বার রান। ইলেকট্রোড এইভাবেই চালাইতে হবে। আমরা এখানে 7018 ইলেকট্রোড ইউজ করতেছি। আমাদের যে প্লেট, এই প্লেটটা হচ্ছে মাইল্ড স্টিল MS প্লেট, এই কারণে আমরা 7018 ইউজ করতেছি। এখন আমাদের 4 নাম্বার রান করা শেষ হয়ে গেছে। এখন ভিউয়ার দেখেন আমাদের 4টা রানই কমপ্লিট হয়ে গেছে। আমরা 4টা বিভিন্নভাবে মুভিং করা হয়েছে। প্রথম যেটা করা হয়েছে ওটা সামনে পিছনে। সেকেন্ড যে রান করা হয়েছে এটা হচ্ছে আপনার ইউ সিস্টেমে বা হাফ রাউন্ড। আর ফোর্থ যেটা 4 নাম্বার যেটা ওইটা হচ্ছে বামে ডানে বা লেফট রাইট। আর লাস্ট যেটা ওইটা হচ্ছে রাউন্ড রাউন্ড করে মারা হয়েছে। আমাদের দেখেন রডের ইলেকট্রোডের যে ডিগ্রি এটা হবে 60 ডিগ্রি। এই যে আমাদের ইলেকট্রোড থেকে নিচে যে ডিগ্রিটা থাকবে এটা হচ্ছে 60 ডিগ্রি। এখন আমরা যে প্রথমটা করছি এটা এইভাবে করা হয়েছে। এখন আমি ইলেকট্রোড দিয়ে আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি এইভাবে সামনে পিছনে এইভাবে করেই আমাদের একভাবে মুভিং করা যায়। আর এখন আমাদের যে দ্বিতীয় রান এটা হচ্ছে হাফ রাউন্ড। এটা দেখেন বাম দিকে ডান দিকে একটু রাউন্ড হবে চাঁদের মতন। এইভাবে করে হলো আমাদের দ্বিতীয় রান। এইভাবেই করে রান করা হয়। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডানে বামে বা লেফট রাইট, দুই সাইডে হালকা একটু লেট করতে হবে, মাঝখানে কোনো লেট করা যাবে না। এইভাবে করে আমাদের রান করতে হয়। আর আমাদের লাস্টের যেটা হচ্ছে এখন যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের রাউন্ড সিস্টেম। রাউন্ড রাউন্ড ইলেকট্রোড আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে হবে। ইলেকট্রোডের যে টো যেটা মাথা আছে ওটা 2 mm উপরে থাকবে প্লেট থেকে। এইভাবে করে করা হয়। আমাদের এখানে যেখানে যে ডিস্টার্ব আছে, এখানে পোরোসিটি আছে, এটা কিসের জন্য হয়? যদি আমরা যে ওভেনে রাখতে হয়, হিটারের ভিতরে ইলেকট্রোড রাখলে আমাদের ইলেকট্রোডটা গরম থাকে, তখন আমাদের ডিস্টার্ব হয় না। এখন যেটা দেখাচ্ছে এটা হলো স্প্যাটার, যেটা গোটা গোটা দেখা যায়, এটা হচ্ছে স্প্যাটার। এরকম সমস্যা যাতে না হয় ওয়েল্ডিং করার সময়,
আর এখন যেখানে দেখাচ্ছি আন্ডার কাট আছে, ওই যে এটা হচ্ছে পাওয়ার বেশি থাকলে তাহলে আন্ডার কাট হয়। ওই আন্ডার কাটের ভিতরে স্লাগ থাকে, ওই স্লাগের ভিতরে ময়লা জমা থাকে। স্লাগের ভিতরে ময়লা থাকলে ওইটাকে বলা হয় স্লাগ ইনক্লুশন। ওইটা হচ্ছে একটা ত্রুটি। কাজ করার সময় আমাদের যে পরিস্থিতি স্প্যাটার এসব যাতে না হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।